নমস্কার, আমি সায়নী বন্দ্যোপাধ্যায় কৃষ্টি কালচারাল হাউসে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আমরা সবাই বাঙালি এবং আমরা কলকাতায় আছি। কলকাতা, বাঙালি এই শব্দগুলো বললে যে যে বিষয়গুলো প্রথমে মাথায় আসে তার মধ্যে অন্যতম কি বলুন তো? ঠিক ধরেছেন, রসগোল্লা। আজকে সেই রকমই একটি মিষ্টি কনভারসেশন আপনাদের সামনে আমি তুলে ধরবো। আজকে আমি রয়েছি রসগোল্লার যিনি প্রতিষ্ঠাতা, রসগোল্লার যিনি আবিষ্কর্তা, সেই নবীনচন্দ্র দাশের বর্তমান প্রজন্ম শ্রী ধীমান দাসের অফিসে, কেসি দাসের অফিসে আজকে আমরা রয়েছি, আপনাদেরকে নিয়ে আসছি। আর তার থেকেও বড় কথা, আজকে কিন্তু মানে গতকাল হয়েছে এবং আজও চলছে ওনার জন্মদিন। সুতরাং বিশেষ একটি দিনে, বিশেষ একটা মিষ্টি দিনে, মিষ্টির পরিবেশে আপনাদের সকলকে নিয়ে আমি চলে এসেছি। আসুন আলাপ করিনি আজকে আমাদের বিশেষ অতিথির সাথে। নমস্কার। নমস্কার। কৃষ্টির পেজে আপনাকে প্রথমে অনেক স্বাগত জানাই এবং জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। প্রথমেই যেটা জিজ্ঞাসা করব, জন্মদিনে কটা রসগোল্লা খেলেন? সত্যি কথা বলতে আমার আমার অনেক ভাইয়েরা আছে যারা খুব বিখ্যাত মিষ্টান্ন প্রতিষ্ঠানের এখন কর্ণধার। কারণ মিষ্টি উদ্যোগ নামক একটি অ্যাসোসিয়েশন আমরা ফর্ম করেছি খুব রিসেন্টলি, বছর 4 হলো। তার দৌলতে তাদের মিষ্টি অনেক খেতে হয় এই দিনে। হ্যাঁ, তাদের ভালোবাসাটা মাঝে মাঝে মানে আমি জর্জরিত হয়ে পড়ি আর কি মিষ্টি খেয়ে। আমার এমনি খুব একটা মিষ্টি খাওয়া হয় না, কিন্তু অন্যদের মিষ্টি আমার ভালোই লাগে খেতে। তা সেই রকমই চলছে, এখনো চলছে। কালকে থেকে শুরু হয়েছে মিষ্টি খাওয়া। মানে এটা মিষ্টির মধ্যেই এখন দুটো দিন জন্মদিন মিষ্টি এর মধ্যেই থাকছেন। যে কথাটা আমি মানে দিয়ে শুরু করতে চাই সেটা হচ্ছে যে 1930 সালে আমি একটি কনভারসেশনে শুনলাম যে এই যে হাইজিন ব্যাপারটা, প্রথম মিষ্টির দোকানে হাইজিন এই বিষয়টাকে নিয়ে আসা হয়েছে। এবং আপনাদের যে পরিবার, সেখানে কিন্তু এই যে আমরা বললাম যে মিষ্টির দোকান চলছে, বসে গেলাম, মানে যেটা একটা সেইটা কিন্তু নয়, রীতিমতো পড়াশুনো গবেষণা করে যে বিষয়টা, সেই বিষয়টা আমি একটু জানতে চাই যে মানে 1935-এ সেই সময় আমি আরেকটা জিনিসও জানলাম, ধর্মতলার যে দোকানটি সেই সময় পুরো ইংরেজদের মানে সেই প্রতিপত্তির মধ্যে একটি বাঙালি মিষ্টির দোকান, সেই গল্পটা একটুখানি শুনতে চাই। হ্যাঁ, মানে 1930 সালে এটা শুরু হচ্ছে ক্যান রসগোল্লা দিয়ে, যেটা মানে কৃষ্ণচন্দ্র দাস নিজে খুবই সায়েন্টিফিক মানে মানসিকতার ছিলেন আর কি। এবং উনি তার আগে 2 বছর একটা মেডিকেল কোর্স করেছেন আরজি কর কলেজ, যেটা এখন সেটা ক্যালকাটা স্কুল অফ মেডিসিন নাম ছিল। সেইখানে 2 বছর কোর্স করেছিলেন, তারপর হোমিওপ্যাথি কোর্স করেছিলেন। করে এরকম ওনার চিরকালই নতুনত্ব কিছু করবেন। হ্যাঁ, সোডা ওয়াটার মেশিন করেছিলেন। হ্যাঁ, তারপর তখনকার দিনে এই হ্যান্ডলুমকে কীভাবে পাওয়ার করা যায়, পাওয়ার লুম, সেই মানে অনেক কিছু ইনোভেটিভ আইডিয়া ওনার খুবই ছিল। আর তখন রসগোল্লা তো খুবই রমরমা। ওনার বাবার নামের দোকান নবীনচন্দ্র দাস চলছে। কিন্তু একটাই ডিসঅ্যাডভান্টেজ ছিল রসগোল্লা, যে শেলফ লাইফটা খুব কম। তাই জন্য কলকাতার বাইরে খুব একটা নিয়ে যাওয়া যেত না, কেউ নিতে পারতো না। আর এক তো রস ছিল, শুকনো মিষ্টি হলে তাও বাক্সতে নিয়ে যাওয়া যায়, বা তখনকার দিনে তো এই চ্যাঙাড়ির ওপরে এই কী বলে শালপাতা দিয়ে মোড়া, সেইভাবেই যেত সব জায়গায়। তো যাই হোক, সেই থেকে আইডিয়া এলো না যে কী করে শেলফ লাইফ বাড়ানো যায়, কী করে বাইরে পাঠানো যায়। আর তখনকার দিনে এই ব্রিটিশ আমলে বিদেশ থেকে, ইউরোপ থেকে টিন্ড ফ্রুটস আসতো। আচ্ছা। হ্যাঁ, ফল ছাড়াও অনেক রকম অন্যান্য জিনিস, মানে ক্যান ফুড আসতো। এটা প্রি ওয়ার ডেজ আর কি। তার থেকেও একটা উনি কনসেপ্ট নিয়ে যে তাহলে তো আমাদের রসগোল্লা ক্যানিং করা যেতে পারে, তাহলে বাইরে পাঠানো যেতে পারে। তা তখন ওনারই কনিষ্ঠ পুত্র শারদাচরণ দাস, আমার ঠাকুরদাদা, উনি রাজাবাজার সায়েন্স কলেজে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে চাকরি করছেন। তো স্যার সিবি রামানের সময়, ওই সময়টাই স্যার সিবি রামান আমাদের রাজাবাজার সায়েন্স কলেজে ছিলেন। তো তা ওনাকেও উনি রিকোয়েস্ট করেন যে তুমি আমার সঙ্গে ব্যবসায় জয়েন করো, আর এইটা নিয়ে আমরা ভাবতে পারি। তাই সেই বাবা ছেলে দুজনে মিলেই ক্যান রসগোল্লার সৃষ্টি হলো।
হয়ে ওই আলাদা করে একটা ক্যান রসগোল্লাকে প্রচার করার জন্য, এবং ওই যেটা বলেন হাইজিন, মিষ্টিতে যাতে হাইজিন আনা যায়, এবং তখনকার দিনে সেই খোলা রাস্তার ধারে দোকান, হ্যাঁ, চাপা নেই কিছুতে, সেই মাছি ভ্যান ভ্যান করছে। অনেক সময় দেখবেন রসের মিষ্টিতে মৌমাছি, এখনো দেখবেন এখনো কিছু কিছু দেখা যায়, একটু টাউনের দিকে গেলে দেখবেন তার থেকেই তুলে দিচ্ছে। হ্যাঁ, মানে রসের মধ্যেই আমরা একটু অ্যাভয়েডই করি ওই জায়গাগুলো, যে হ্যাঁ। তা যাই হোক, তা সেইটাই তখনকার দিনেই ওনারা চিন্তা করেছিলেন যে একটা হাইজিন পরিবেশ দিতে হবে মানুষকে, তবে তাতেও মিষ্টি শেলফ লাইফ বাড়ে। সেই থেকে শুরু, ওই জোড়াসাঁকোতে একটা ছোটো দোকান নিয়ে সেইখানে উনি স্টার্ট করলেন ক্যান রসগোল্লা। এবার ওই জায়গাটা মানে এখনও যেরকম নন বেঙ্গলিদের খুব মানে বসবাস ওই জায়গায়, এখন সেই জন্যেই কিনা জানি না, তবে ওনার প্রথম ইনোভেশন মানে রসগোল্লার তো এখন অনেক রকম ফের হয়েছে, চমচম হয়েছে রসগোল্লার পরে, তাছাড়া অনেক রকম, হ্যাঁ সেই ফ্লেভার তো অনেক পরে, কিন্তু ফার্স্ট রসগোল্লার যদি ইনোভেশন বলা হয় সেটা কিন্তু রসমালাই 1932 সালে। আচ্ছা। এবং আমরা অ্যাডভার্টিজমেন্ট এখন দেখি সেটা 1932 লেখা আছে যে নতুন আবিষ্কার রসমালাই। তো এই দুটো দিয়েই ওই দোকান শুরু হয়। এই রসমালাই সময়টাতে উনি অসুস্থ ছিলেন, ওই ওই সময়টাতে মানে বেড রিডেন অবস্থাতেও নতুন কিছু না, সেটা বোধহয় আপনি শুনেছেন আমার ঠাকুরদাদার কথা, উনি অমৃত কুম্ভ সন্দেশ, হ্যাঁ অমৃত কুম্ভ, সেটা উনি বেড রিডেন অবস্থায়, আচ্ছা আচ্ছা, সেটা ওই উনি, সেটা ওটা 1988 নাগাদ করেছিলেন। আর রসমালাই কৃষ্ণচন্দ্র দাস নিজেই করেছিলেন। আচ্ছা। তাও মানে ঠিকই তখনও হয়তো মনে হয় অসুস্থ ছিলেন, কারণ তার 2 বছর পরেই ওনার মানে মৃত্যু হয় 1934-এ। আচ্ছা। তারপরেই আবার ঠাকুরদাদাই পুরো মানে কৃষ্ণচন্দ্র দাসের যা ব্যবসা পুরোপুরি উনি দেখাশোনা শুরু করেন। এবং ওই প্রথম যেটা বলছিলেন কেসি দাস, নামটাও ছোট কেসি দাস হয়ে গিয়ে ধর্মতলার দোকান হয়। হ্যাঁ, মানে ইংরেজদের একটু ক্যাচি করার জন্য কেসি দাস নামটা। এবং অমৃত কুম্ভ যেটা বললেন আপনি, এই যে ঢাকনা দেওয়ার বিষয় এবং অনুকরণ করে এখন অনেকে ওই জিনিসটা করতে পারছে না, এই যে এখনো নতুনত্ব কিছু আইটেম কি মানে তৈরি হতে থাকে? রেগুলারলি কিছু না কিছু, এই কদিন আগে একটা লিচু সন্দেশ হয়েছে, হ্যাঁ আমি জামাই ষষ্ঠীর জন্য আমি দেখছিলাম সন্দেশ, হ্যাঁ হ্যাঁ, তা এরকম হতেই থাকে প্রত্যেকটা আসলে অকেশন হলেই কাস্টমারদের চাপেই বা কাস্টমারদের কি বলবো তাদের এক্সপেকটেশনে যে নিশ্চয়ই এবার একটা নতুন হবে। মানে শুধু আমাদের বলে নয়, অনেক যেসব একটু মানে পরিচিত দোকান সেইগুলো মানে ফিক্স কাস্টমার যেখানে যায় সেখানে তাদের একটা এক্সপেকটেশন থাকে এবার এই দোকানে নতুন কি হবে। তো সেরকমই আমাদেরও হয়, সেই মতোই একটা নতুন করা হয় প্রত্যেক বছরই। মানে বাঙালিদের তো 12 মাসে 13 পার্বণ, মানে পয়লা বৈশাখ থেকে শুরু হলো, এরপর রথযাত্রা আসছে, জামাই ষষ্ঠী গেল, পুজো আসছে পরপর। এবারে মানে নতুনত্বটা কি সারা বছর ধরেই চলতে থাকে নাকি কোনো একটা মেন অকেশনকে? মোটামুটি পয়লা বৈশাখ আর বিজয়াদশমী এই তার আগেই তখন নতুনত্ব, মানে পুজোর আগে, হ্যাঁ দুর্গা পুজোর আগে আর পয়লা বৈশাখকে কেন্দ্র করে নতুন কিছু নিয়ে আসা হয়। আপনাদের একটি দিয়ে আমি দেখছিলাম মিষ্টি মহারাজা ভোগ, এবং সেটা প্রেজেন্টেশনও কাঁচের জারটাকে আপনারা বেশ সুন্দর মানে সাজিয়ে পাগড়ি টাগড়ি দিয়ে রেখেছেন, এবং সেটা এত অ্যাট্রাকটিভ লাগছে। আমি যদিও পুরোটা খেতে পারিনি, কিন্তু অসাধারণ স্বাদটা লেগেছে। আমি জানি রসগোল্লা আর মহারাজা ভোগ এটার মধ্যে কি কোনো পার্থক্য নাকি? না, মহারাজা বলতে যেহেতু সাইজটা বড়, মানে রাজভোগ দেখি একটা সাইজ, রাজভোগের থেকেও বড়, অনেকটা বড়, হ্যাঁ, সেই জন্য মহারাজ ভোগ করা হয়েছে। আর ওই সময়তে আমার যতদূর মনে হয় যখন এটা 2011-তে আমি বোধহয় করা হয়েছিল, 11 কি 12 এই সময়, তখন বোধহয় সচিন টেন্ডুলকারের 100th সেলিব্রেশন হচ্ছিল। আচ্ছা, মানে 100তম সেঞ্চুরি। ওকে, সেটা ইন্ডিয়ান গার্ডেন্সে সেলিব্রেশন হয়েছিল একটা খেলার মাধ্যমে, এবং মুখ্যমন্ত্রী একটা কিছু দেবেন, অনেক কিছু দিয়েছিলেন, তার মধ্যে এইটা একটা ছিল ডিউস বলের সাইজে ভেবে করা হয়েছিল। মানে সচিন তেন্ডুলকারের 100 সেঞ্চুরিটা সেলিব্রেট করতে এইটা করা হয়েছিল, এটা পাগড়ি দিয়ে মাথায়, মানে টু সিম্বলাইজ দিস ইজ মহারাজ। আর এমনিও সত্যি কথা বলতে আমাদের এই রসগোল্লা বা রাজভোগ মানে বেঙ্গলের তো মহারাজাই, মিষ্টির রাজা, সেটাকেও একটু ডিপিক্ট করা হয়েছে। মানে দেশের বাইরে বিদেশে কলকাতা বললে সবাই আগে রসগোল্লাটাই মনে করে, একদমই তাই। আর বাঙালির সঙ্গে
রসগোল্লা একদম ওতপ্রোতভাবে জড়িত। ভীষণভাবেই জড়িত, যে কোনো অকেশন মানে মানে এটা থাকতেই হবে। इनफैक्ट অনেক বাঙালি চেহারার সঙ্গেও বলে रसगुल्ला के जैसे दिखता है और वैसे ही उनका मीठा स्वभाव भी। আর আরেকটা যেটা কথা বলবো যে এই নোনতাও তো পাল্লা দিয়ে সমানভাবে জনপ্রিয়। কেসি দাসের মানে সিঙ্গারা থেকে শুরু করে সমস্ত কিছু, এবং আমি দেখলাম গাওয়া ঘিতে আপনাদের পুরোটা তৈরি হয়। এবং মানে এই দিকে কি কোনো নতুনত্ব কিছু আনার চেষ্টা, নাকি যেটা সাবেকি? হ্যাঁ, না না, নতুনত্ব চলছে। মানে কি বলবো আমি, লেটেস্ট একটা মাশরুম পাফ নিয়ে ভাবা হচ্ছে। আচ্ছা, যেটা প্যারাকি আমরা বলি। হ্যাঁ, হ্যাঁ, আমরা কি করি, ট্র্যাডিশনটাকে মানে বাদ দিই না, ওকে, ট্র্যাডিশনটাকে রেখেই। আচ্ছা। যেমন ধরুন সিঙ্গারাটা এখনকার দিনে বাচ্চারা তো সিঙ্গারা খেতে ভুলে গেছে, সবাই এখন এই কর্ন পাফ, এই পাফ, ওই পাফ হ্যাঁ, এসব হ্যাঁ, খাচ্ছে। হ্যাঁ। সিঙ্গারাটাকে সিঙ্গারা রেখেই তাতে আমরা এই চিজ, কর্ন আর মেয়োনিজ এসব দিয়ে আচ্ছা, একটা পিৎজা ফিলিং করে, ও একটা পিৎজা টেস্ট এনে, যাতে অ্যাটলিস্ট ওইটা দিয়ে সিঙ্গারাটা খাওয়া শুরু করে। আচ্ছা, তারপর না অরিজিনাল সিঙ্গারাটা খেতে তখন ইচ্ছে করবে, আচ্ছা, তার অরিজিনালটা কিরকম খেতে। মানে সিঙ্গারার পরিচয়টা ওইটা দিয়ে হোক। এক্স্যাক্টলি। ওকে, ওটা দিয়ে আচ্ছা। যাতে অ্যাট্রাকটিভ, মানে অ্যাট্রাকশনটা যাতে আসে, যে না আমরা পিৎজা খাবো না, বাঙালি মানে ইন্ডিয়ান খাবারই খাবো, করে তারপর আস্তে আস্তে যদি চেঞ্জ করা যায়। এগুলো আমাদের চেষ্টা আর কি, না চেষ্টা মানে বাঙালিয়ানাটাকে আমাদের সংরক্ষণ করাই আমার মনে হয়। যে মানে কেসি দাস শুধুই যে মিষ্টির ব্যবসা করে সেটা আমি মনে করি না, না। আমরা পুরো বাঙালি কালচারটাকে ভীষণভাবে, প্রিজার্ভ হ্যাঁ। করা এবং সেটাকে কি করে প্রচার করা যায় সেটাই চেষ্টা করা। ভীষণভাবে। এবং ভেতরের অন্দরমহল, সাজসজ্জা সব কিছুতেই তার পরিচয়টা ভীষণভাবেই আমি দেখতে পাই বারবার। আরেকটা যে কথাটা বলবো সেটা হচ্ছে যে এই যে এত তো মিষ্টি দোকান চারপাশে হচ্ছে, কোনো সময় কি মনে হয় যে একটা কম্পিটিশনের মধ্যে মানে একটুখানি একটা আরো নিজেকে প্রস্তুত করা দরকার, মানে এই ধরনের একটা চাপ কখনো মনে হয়? কারণ এখন না একটা অন্য চাপ এসে গেছে। আমি যেহেতু এই অ্যাসোসিয়েশনে আমাকে এত ভালোবাসেন এবং আমাকে একটা পদ দিতে হবে, প্রেসিডেন্ট। কিন্তু আমি বলি যে এসব প্রেসিডেন্ট বলে কিছু না, সবাই প্রেসিডেন্ট, সবাই মেম্বার, যাই হোক। তা সেই ভালোবাসা এখন মুশকিল হয়েছে কি, হয়তো নতুন দোকান করতে হবে, সেই এরিয়াতেই পাশেই দেখছি আমার একজনের পরিচিত মিষ্টির দোকান, যে কোনো মিষ্টির দোকান। কিন্তু আমি একদম এটা মেনটেন করি যে না, তাকে একবার জিজ্ঞেস করে নেবো। আমি একদম সবসময় ফোন করে যে দেখো এখানে আমরা একটা জায়গা পেয়েছি, তোমার কোনো অসুবিধা আছে, আপত্তি আছে? তো তার যদি মনে হয় যে না আপনি এখানটা অ্যাভয়েড করুন, আমি নাম বলছি না, রিসেন্টলি লেক রোডে ওইখানে একটা জায়গা আমরা পেয়েছিলাম, কিন্তু তার পাশেই একটি দোকান ছিল, মানে আছে এখন। তা তার ওনারকে জিজ্ঞেস করতে উনি দুদিন টাইম নিয়ে বললেন যে না আমার মনে হয় আপনি যদি অন্য কোথাও করেন। আমরা নিশ্চয়ই, আমার কোনো অসুবিধা নেই, জায়গা পৃথিবীতে তো জায়গার অভাব নেই, নিশ্চয়ই, কিন্তু আমার কাছে সম্পর্কের দামটা অনেক বেশি, একদম সেইটা আগে মেনটেন করতে হবে। ব্যবসা তো হতে থাকবে। মানে মিষ্টি শুধু মানে মুখে খাওয়াই নয়, মিষ্টি সম্পর্কেও থাকাটা ভীষণভাবে দরকার। ভালো লাগলো কথাটা শুনে। আর যে প্রসঙ্গটা আপনি মানে বলছিলেন যে এই কম্পিটিশনের মধ্যে তারাও তো কিছু চেষ্টা করছে সবসময় নতুন কিছু আনা। আমি মনে করি হ্যাঁ, যে প্রত্যেকটা এই এত 1 লাখের উপর দোকান হ্যাঁ, সারা পশ্চিমবঙ্গে, হ্যাঁ। তো সবাই তো, এবং কেউই কিন্তু আপনি দেখবেন না যে নতুন মিষ্টির দোকান হয়েছে, হ্যাঁ। খুব হাতে গোনা। কিন্তু যারা করছে মিষ্টি মিনিমাম 50 বছর ধরে করছে, কেউ 200 বছর, 250 বছর ধরে চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, তা কেন লোকেরা তাহলে যাচ্ছে সেখানে? তা প্রত্যেকটা দোকানের একটা কিন্তু স্পেশাল কিছু আইটেম আছে, একটা স্পেশালিটি আছে, তার অ্যাট্রাকশন আছে, সেই জন্যই সেখানে যাচ্ছে। তাই জন্য মানে অ্যাজ সাচ কম্পিটিশন বলে আমি সেটা মনে করি না। আমার দোকানে হয়তো রসগোল্লা বা রসের মিষ্টি, রসমালাই, ভাজা মিষ্টি এসবের জন্য আসছে, পাশের দোকানে সন্দেশের জন্য যাচ্ছে। যে জন্য আমাদের একটা মিষ্টি হাব যেটা হয়েছে ইকো হ্যাঁ, পার্কে, হ্যাঁ, হ্যাঁ, সেখানে কিন্তু অনেকেই ভাবছিল এই রে বাবা কম্পিটিশন হয়ে যাবে, এই হয়ে যাবে। হ্যাঁ। কিন্তু পাশাপাশি প্রায় 11টা দোকান আছে, টাচফুড প্রত্যেকটা কিন্তু ইকুয়ালি মোটামুটি চলছে, কারণ প্রত্যেকেরই কিছু না কিছু সিগনেচার আইটেম আছে, একদমই যার জন্য মানুষ ওখানে যায়। এবং এমন অনেক মিষ্টি দোকান আমিও নাম নিচ্ছি না, যেখানে আমি শুধু সিঙ্গারার জন্য যাই, সেখানে হয়তো আমি মিষ্টির দোকানে মিষ্টিটা খেতে যাচ্ছি না। এক্স্যাক্টলি। আমাদের এখানেই আমি নাম করেই বলছি, শ্যামবাজারে আদি হরিদাস মোদক, হ্যাঁ, হ্যাঁ, একদম। এখনো কলাপাতার উপরে লুচি হ্যাঁ, দিয়ে হ্যাঁ, সার্ভ করে বা কচুরি পাওয়া যায়, হ্যাঁ, হ্যাঁ। সেটা খেতে দূর দূরান্ত থেকে ভীষণ, লোকজন হ্যাঁ, আসছে। হ্যাঁ, মানে আপনি জয়নগরের মহার কথাই বলুন, অত দূর, কিন্তু এইবারই হয়েছে, মানে ওনারাও আমাদের অ্যাসোসিয়েশনের মেম্বার বললেন যে দাদা আমরা
মাঝে বন্ধ করে দিয়েছি, মানে এত ডিমান্ড হয়েছে এবারে, মানে আচ্ছা প্রচুর গাড়ি এখান থেকে যাচ্ছে, প্রচুর, আচ্ছা মানে অত দূর তারা যাচ্ছে শুধু মোয়া খাওয়ার জন্য। আচ্ছা। আর এখন তো মানে সোশ্যাল মিডিয়ার জন্য আরো সাংঘাতিক, মানুষের সাংঘাতিক। কাছে লোকে পৌঁছে জানতেও যাচ্ছে, পারছে। জানতে পারছে। সেটা হ্যাঁ ঠিক। হ্যাঁ। আরেকটা কথা বলবো, যেটা হচ্ছে যে সিনেমা রসগোল্লা সিনেমাটার কথা তো না বললেই নয়। সেখানে যে মিষ্টিটা একটি দেখানো হয়েছিল যে আম সন্দেশ, যেটা সেটা কি এখনো করা হয়, আছে? আম ভরা একটা আছে, হ্যাঁ। অতটাও পাড়াবাড়ি নয়। আচ্ছা সত্যি কথা বলতে ওটার অরিজিনাল কনসেপ্টটা হচ্ছে জল ভরার। আচ্ছা সেটাই মানে যেটা আমাদের শ্রদ্ধেয় সূর্য কুমার মোদক মহাশয় আবিষ্কার করেছিলেন 1800 সালে। ওইটা থেকে কনসেপ্টটা নিয়ে এই সিনেমায় কিছুটা তো একটু কমার্শিয়াল অ্যাট্রাকশন রাখতেই হবে, তা সেই গল্পটাকে এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আচ্ছা। আমার যথেষ্ট আপত্তি ছিল যে না এটা করো না, কিন্তু এটা বলে না দাদা এটা একটু আমাদের লিবার্টি দিন, আমরা আম করে দেখাবো। তো যাই হোক, তো সেটা আমের ভরায় যেটা ইউজ করা হয়েছিল, যেটা গায়ে পড়ে যাচ্ছে, এমনি তো জল ভরাতে গোলাপ জল বা রসে গোলাপ জল দেওয়া থাকে, সেটা গায়ে পড়ে। এখানে ওরা তখন আগে আমের ওই পাল্প একটু দেওয়া হলো, তাতে দেখছি গায়ে পড়ছে না, একটু মানে কনসিস্টেন্সিটা একটু মোটা তো। তা তখন আমি বললাম যে ঠিক আছে, তোমাদের দেখাতেই হবে, ফ্রুটি দিয়ে দাও। মানে সেই সিনেমাটা ওই সিনটার জন্য আলাদা করে বানানো হয়েছিল এইভাবেই, যাতে গায়ে পড়ে ভালো করে। আচ্ছা, এটা কিন্তু মানে আমি প্রথম জানলাম, এটা কিন্তু আমার ভালো লাগলো জেনে। সেটা তো ফ্রুটি তো আর মিষ্টি তো এখন ইউজুয়ালি ইউজ করা হয় না, তো সেই জন্যই ওটা জাস্ট সিনেমার জন্যই করা। আচ্ছা, আর এই সিনেমাটা জুড়ে তো একটা খুব মিষ্টি একটা প্রেমের গল্প, মানে সেখানেও একটা খুব মিষ্টত্ব জড়িয়ে রয়েছে। সেটা একটা গল্প। সত্যি কথা বলতে ক্ষীরোদমণি দেবী আমি যা শুনেছি ভীষণ রাজবাড়ি মহিলা ছিলেন। আচ্ছা। এত ওনার জীবনে খুব একটা প্রেম ছিল, বা এতটা উনি এই যেরকম একটা ডান পিঠে মেয়ে দেখানো হয়েছে দৌরাত্ম করছে, সেরকম খুব একটা উনি ছিলেন বলে আমার একদমই মনে হয় না। তাই পুরোটাই সিনেমার খাতিরে এটা চেঞ্জ করতে, অনেকটাই চেঞ্জ করতে হয়েছে। মানে আপনি তো দাদু ঠাকুমাকে দেখেছেন, পেয়েছেন, মানে হ্যাঁ, মানে সেখানে খুব গাম্ভীর্য নাকি একদম সাংঘাতিক ডিসিপ্লিন? আচ্ছা। ঠাকুমার মধ্যে নয়, ঠাকুমা অত্যন্ত, মানে আমি বারবার সব জায়গায় বলি আমার ঠাকুমাকে আমি আম্মামুনি বলতো, মানে আমরা ভাই বোনেরা সবাই আম্মামুনি বলতো। তা যত আবদার আমার, স্পেশালি যত আবদার আমি বাবার মার কাছ থেকে কিছু, সত্যি কথা বলতে কোনো আবদার মানে মেটায়নি তারা। যত আবদার কিন্তু আমার আম্মামুনির কাছেই ছিল, এবং যতটুকু যা যা আমার শেখানো ছোট থেকে, ইভেন আমার স্কুলে ভর্তি করা সমস্ত আমি আম্মামুনি করেছি। যা আমি যতটুকু হয়েছি আজকে ওনার জন্যই। আর দাদু খুব রাগী? ঠাকুর দাদা রাগী মানে রাগের ওপরে যদি কিছু হয় সাংঘাতিক, এবং সবেতে ওনার ভীষণ স্পিড ছিল। আচ্ছা। আস্তে উনি করতে পারতেন, গাড়িও চালাতেন প্রচণ্ড স্পিডে, সব কিছু হাঁটা চলা একদম স্পিডে, আর ডিসিপ্লিনের চূড়ান্ত। মানে যখন উনি ভালো ছিলেন, মানে আমরাও যখন প্রায় স্কুলে পড়ি তখন দেখেছি ঠিক ভোরবেলা আমাদের 4:20 এরকম সময় আমাদের ট্রাম পাস করতো, ফার্স্ট ট্রাম বাড়ির সামনে দিয়ে, সেটাতে উনি উঠে ওই এতে হাঁটতে যেতেন ময়দানে, ঘরের মাঠে হেঁটে আবার একটা ট্রাম ধরে বাড়ি ফিরলেন, এবং ঠিক 8টা ডট আমরা যদি আমাদের স্কুল না থাকে, যে যেখানে থাকুক সে মুখে ব্রাশ শুদ্ধই হোক বা যা হোক, ওই টেবিলে খাবার টেবিলে বসতে হবে, মানে এইরকম যার সময় কিছু না বলা যেত না, সব কিছু। আমি এবার একটা কি পটলের মিষ্টি রেখে একটা লুকিয়ে রেখেছিলাম, পেটটা মুছেছিল। উনি আমার ঠিক পাশেই যেন বসতেন, হেড অফ দ্য টেবিলে, আমি সাইডে, আর উনি অতটা দেখতে পাননি, আরেকজন আমাদের গেস্ট ছিলেন উল্টো দিকে বসে, তিনি দেখতে পেয়েছেন কি উঁচু হয়ে আছে, ব্যাস তুলে সেটাকেই খাওয়ালো, খাওয়া কেন তো ফেলে দিয়েছো, মানে চূড়ান্ত, মানে ওই রকম শাসন। মানে স্কুলেও আমরা তো প্রিন্সিপালকে ভয় পেতাম না যেরকম ঠাকুর, মানে আমি বলে নয়, বাড়ি প্রত্যেকে, এবং আমাদের একটি পোষা অ্যালসিশিয়ান ছিল, বিশ্বাস করবেন না, আমার ঠাকুরদাদা সন্ধ্যেবেলায় বাড়ি ফিরতেন, আর দুপুরবেলা, সকালে এসে দুপুরবেলা লাঞ্চ করতে যেতেন, আবার বিকেলবেলা এসে আবার সন্ধ্যেবেলা ফিরতেন। তা বাড়িতে ঢোকার মুখেই একটা হর্ন দিত গাড়িটা, পিক করে একটা আওয়াজ হতো। আমরা তো ছেড়ে দিন যে যেখানে আছি যে যার ঘরে ঢুকবো করতুম, আর আমাদের উঠোনে ছিল একটা, আমাদের অ্যালসিশিয়ান ছিল না একটা, তখন গোল্ডেন রিট্রিভার ছিল অ্যালসিশিয়ান, সে পর্যন্ত পাই করে পড়ে, মানে কোথায় এমন, তার মানে রাজবাড়ি ভয়টা ঢুকে গেছিল, রে বাবা দৌড়ে পাওয়া। একবার কোথায় সে ঘুমিয়ে পড়েছে, আমি দেখছি, আমরা তো চলে যাচ্ছি, এই পিটার তার নাম ছিল,
শুয়ে আছে নিচে, আর ঠাকুর দাদা উঠছেন সিঁড়ি দিয়ে। এবার যেই আওয়াজ পেয়েছে তখন চোখটা খুলে তাড়াতাড়ি চোখটা বন্ধ করে নিল, আমার ওপর থেকে দেখছি। তারপর তো উঠে সোজা উনি একটা জুতোটা খোলার একটা জায়গা ছিল, সেইখানে গিয়ে আবার ওনার ঘরে ঢুকতেন। তা চুপচাপ দেখছি একটু করে, চোখ পিট করে কোথায় যাচ্ছে। ঘরে যেই ঘরে গেছে মানে কোনো রকমের ঊর্ধ্বশ্বাসে মানে খুব চাপ জোর দেওয়ার উপরে। বেঁচে গেছি একদম। উফ, মানে এরকম আর কি, মানে বলার উদ্দেশ্যই যে এরকম একটা সাংঘাতিক পার্সোনালিটি ছিলেন। এদিকে আবার বাইরের সব মানুষের কাছে ভীষণ মিষ্টভাষী, এবং সবাই মানে কেউ অনেকে আমি দেখেছি বিশ্বাসও করতেন না যে উনি শারদাবাবু এত রাগী। হ্যাঁ, পার্সোনালিটি অবশ্যই ছিল, তো এরকম রাগী আমরা তো জানি না, আমরা তো জানি কি রাগ ছিল। মানে সেটা বাইরে ভেতরে একদম অপোজিট। হ্যাঁ। বাইরের মানুষের কাছে মিষ্টি, আসলে একদম। মিষ্টিটা তো হ্যাঁ, না, এই এই ডিসিপ্লিনের মধ্যে বড় হওয়া, এইটার মধ্যেও তো কিন্তু একটা এখন নস্টালজিয়া বুঝতে কাজ পারি। করে। হ্যাঁ, এখন এই যত এই সমাজের একটা অবক্ষয় দেখছি, সেটাই খুব মানে খারাপ লাগে যে কোনো সব থেকে হচ্ছে কোনো হেড অফ দ্য ফ্যামিলি বলে কিছু নেই কোনো ফ্যামিলিতে। পেরেন্টিংয়ের ভীষণ অভাব, হ্যাঁ, এটা মানে গুড পেরেন্টিং হ্যাঁ ভীষণ অভাব। মানে আমরা কোনোদিন না আমাদের ইচ্ছে থাকলেও সেটা মুখে বলতো, কিন্তু অ্যাকসেপ্টেড হবে কোনোদিন আমরা এক্সপেক্ট করিনি। খাবার বাড়িতে আজকাল সুইগি জোম্যাটো এইসব হয়ে গেছে, বাড়ি থেকেও ধরুন মা রেঁধে দিল, তার পছন্দ হলো সঙ্গে সঙ্গে বলে না আমার সুইগিতে বলা আছে খাবার চলে এলো। আমাদের সময় সব ছিল না, কেউ জিজ্ঞেসও করতো না, যা খাবার দেওয়া হবে মুখ বুঝে খাওয়া, সেইটা একটা জায়গায় দরকার ছিল, দরকার ছিল, মানে আছে এখন। এখনো আছে। মানে সেই উচ্ছে ভাজা খাবো না, রুটি তরকারি খাবো না, সেটা খেতেই হবে, ওটা না খেলে আর কিছু পাবে না। একদম। হ্যাঁ, এবং মানে কষ্ট করতে হবে তোমায়। হ্যাঁ, এখন এসি ছাড়া থাকা যায় না। আগে আমাদের গরমে ছাদে কি করতাম আমরা, যেই সূর্য নেমে যেত বালতির পর বালতি জল ঢালতাম গরমকালে, বারান্দায় জল ঢালতাম যাতে এই ঠান্ডা হয়ে যায়। এখন তো এসি ছাড়া থাকা যায় না, তখনকার দিনে তো এসব ছিল না। ছিল না। এবং এখন এই যে কথা শুনবো না, মানে খুব যে বড় হয়ে ওঠাটা এতটা পাল্টে গেছে, সেইখানে আমি মানে সত্যি মাঝে মাঝে মনে হয়, এবং বন্ধু বান্ধব চেনা পরিচিত সকলেই বলে যে সেই সময়টাকে খুব মিস করি, যে নিজেদের ছোটবেলাটা ফিরে যাওয়াটা, এই মনে হয় যে আবার যদি পুরনো নিয়মগুলো চলে আসে একদমই। সেটা আর ইভেন এন্টারটেনমেন্টের ব্যাপার হয়, দেখুন বাচ্চাদের হাতে মোবাইল চলে আসছে। হ্যাঁ। আমার মনে আছে 1975 আমাদের টিভি প্রথম হয়। আমাদের একটা বড় বসার ডাইনিং হল আছে, সেখানে টিভি লাগানো হলো, কিন্তু আমাদের টিভি দেখার কোনো অধিকার ছিল না। হ্যাঁ, মানে কোনো ওই তখনকার চিত্রমালা না চিত্রহার, হ্যাঁ। একবার ভুল করে বোধহয় দেখছি, আর ওই দাদামণি বলতো উঠে পড়েছে পুড়ে, বাপ রে বাপ, সে যে কি মানে রাগ, আমার ভয় আজ টিভি দেখাই প্রায় বন্ধ। হ্যাঁ, ওই টিভিটা কোনোদিন আমি দেখিনি। পরে আমার বাবা ঘরে একটা ছোট টিভি কিনেছিলেন বেডরুমে, তখন ছোট ছোট টিভি, সেটাই মাঝে মাঝে দেখতাম। কিন্তু ওইখানে বসে আর চিত্রমালা কাকে বলে, সে যা চিত্র দেখেছিল মনে, আর সে চিত্রমালা ফালা সব ছিঁড়ে একাকার। সেই এই কথাগুলো এখন বর্তমান প্রজন্মকে বললে মানে সেটা গল্পের মতোই ওরা ভাববে, মানে ওরাও তো বিশ্বাস করতে পারছে এইরকম ধরনের। আর বাবা মারাও এখন অনেক ফ্রি, অনেক ক্যাজুয়াল হয়ে গেছে। আমরা আগে বড়রা এলে আমরা যদি বসে আছি, হয়তো অন্য বসার জায়গা আছে, বড়রা ঢুকলে আমাদের উঠে দাঁড়াতে হতো যতক্ষণ না তারা বসতেন। সেই সবগুলো আজকালকার দিনে সত্যি আর সেই ডিসিপ্লিনটা নেই। আমরাই নিজেরা বলি না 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 ছেড়ে দাও, ক্যাজুয়াল হয়ে গেছে সব ব্যাপার। কিন্তু একটা সময় মনে হয় ওগুলো একটু দরকার ছিল। আচ্ছা, আরেকটা প্রসঙ্গ, যেটা একদম শেষের দিকে চলে এসেছি আমরা, যেটা করব এখন, তো ডায়াবেটিস ঘরে ঘরে, রসগোল্লা এইটাতে মানে ডায়াবেটিক রসগোল্লা এরকম কিছু কি ভাবার কেন আছে আপনার হয়তো জানা নেই। না, হ্যাঁ, আমি আমার ঠাকুরদাদাই করে গেছেন। ও আচ্ছা, আমি এই মানে সুগার ফ্রি অন্য সাবস্টিটিউট দিয়ে, মানে মিষ্টির সুগার ফ্রি মিষ্টি আমি জানি, কিন্তু রসগোল্লাতে হ্যাঁ রসগোল্লা, সন্দেশ, রসমালাই, রাবড়ি, ইভেন আমরা দরবেশ, মিহিদানা সবকিছু ওইটা দিয়ে করা যায়। 1970s এর প্রথম দিকে ওই যাদবপুর ইউনিভার্সিটির ডিপার্টমেন্ট অফ ফুড টেকনোলজি, ওখানে ডক্টর বি.আর. রায় ছিলেন, আরও কয়েকজন ছিলেন, ওনাদের সঙ্গে একসঙ্গে এই রিসার্চ করে তখন করা হয়েছিল সুগার ফ্রি। ওই মানে কিন্তু চিনি, মানে মিষ্টি টেস্ট পাবো কিন্তু চিনি নয়, চিনি মানে সেখানে যেটা আপনাদের দোকানে পাওয়া যাচ্ছে, মানে একদম। আচ্ছা, ক্ষীরকদম খুব ভালো চলে, সুগার ফ্রি ক্ষীরকদম। একদম। আমি তো সত্যি আমি সুগার ফ্রি সন্দেশ জানতাম শুধু, মানে ক্ষীরকদম থেকে আপনি বলছেন মিহিদানা থেকে শুরু করে সমস্ত ইভেন ক্যান কিছু। রসগোল্লাও আমাদের সুগার ফ্রি। ও
মানে এটা মানে আগে রেগুলারলি হতো, কিন্তু এখন এতগুলো আইটেম আর ম্যানেজ করা যায় না, তবে কেউ বললে আমরা করে দিই ক্যান্ড রসগোল্লা। আমার মনে হয় আজকে আমার সাথে সাথে অনেকেই আজকে এটা প্রথম জানলো, এবং তার থেকে অনেক বেশি খুশি হবে আমার শাশুড়ি মা, বাবা, কারণ ওনারা এত মানে যেহেতু সুগার, মিষ্টি, এবং এই বিশেষ করে শীতকাল বা এই আমের সিজন, এই সময়তে একটা জানি যে সুগারটা বাড়বেই, কিন্তু এইটাকে কন্ট্রোলে রেখে আমি মানে খুব আনন্দের সাথে আজকে একটা খবর নিয়ে যাচ্ছি, এবং খুব হ্যাপি আমি যে এই একটা আমার খুব ভালো লাগলো বিষয়টা। আমি যাইছিলাম আমাদের রেগুলারলি মানে দোকানে, ধর্মতলা দোকানে তো থাকেই সন্দেশ 2-3 রকমের, আর রসগোল্লা, ক্ষীরকদম, এটা থাকেই, মানে একদম সুগার ফ্রি সেগমেন্ট আলাদা। হ্যাঁ ওটা থাকেই সবসময়। বাহ, এইটা তো ভীষণ ভালো লাগলো। আর সামনে তো রথযাত্রা আসতে চলেছে, তার জন্য কিছু প্রিপারেশন কোনো কিছু থাকে? রথযাত্রা ইউজুয়ালি তো মালপো খুব চলে। হ্যাঁ হ্যাঁ, মালপোর এমনি আমাদের ডিমান্ড খুব আছে, মানে সেটা সারা বছরই থাকে। মালপোরের ডিমান্ড, হ্যাঁ সারা বছর মালপোটা ভালো লাগে। মালপোর একটা র্যাপ আমরা করি রসমালাই, আমার পিসি সেটা ওই কনসেপ্টটা করেছিলেন, সেইটার খুব ভালো ডিমান্ড, রসমালঞ্চটা। আচ্ছা, রসমালঞ্চ একটু দেখে পাটিসাপটার মতন মনে হয়, আচ্ছা, কিন্তু আসলে ওটা মালপোর র্যাপ, ও ভেতরে সন্দেশ দেওয়া। আচ্ছা, কিন্তু মানে খুবই ওটার ডিমান্ড। আচ্ছা, সেটা কি নামটা বললেন? রসমালঞ্চ। রসমালঞ্চ, আচ্ছা। তার মানে সামনে রথযাত্রায় রসমালঞ্চর হাত ধরে এবং সুগার ফ্রি যে মিষ্টিগুলোর কথা আজকে আমি জানলাম, সেই সমস্ত কিছু প্লেট সাজিয়ে আমরা আরও মনে, আমাদের স্বভাবে এবং মানুষের ভালোবাসায় আরও বেশি করে মিষ্টত্ব ছড়িয়ে দিই। এবং অনেক অনেক ধন্যবাদ আপনাকেও আমাদের সময় দেওয়ার জন্য, ভীষণ ভালো লাগলো কথা বলে। আগামী দিনে আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, সকলে ভালো থাকবেন।